পুণ্য জন্ম রে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত কর্ণ নাম যার অধিরথ সুত পুত্র রাধা গর্ভ সেই আমি কহ তুমি কে কমাত বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্প লাজ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য কর ঘাতে শৈল তুষারেরও মতো তব কণ্ঠ স্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা কহ মোরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য দূরে তোমার সাথে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণ কাল দেব দিবাকর আগে যা কস্তা চলে সন্ধ্যা নিবিড় হয়ে কহিতরে বীর কুন্তি আমি তুমি কুন্তি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গনি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিল তরুণ কুমার রক্ষত্রচিত তরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায়ে জর জর বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল চুম্বন অর্জুন জননী সে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আরক্ত আনত মুখে না রহিল বাণী দাঁড়ায় রহিলে সেই লজ্জা ভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে কে সে অভাগিনী হজ্জন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্যতারে মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ি রাশি উদ্দেশে তোমারই শিরে উচ্ছশীল আশি অভিষেক সাথে হেন কালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিউফল তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে ওগ বীরমণি আসিছিল আমি সেই অর্জুন জননী প্রণমি তোমারে আর যে রাজ মাতা তুমি কেন এটা একা কিনি এ যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পুরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দেব চরণে তোমার এসেছি তোমারে নিতে কোথা লবে মোড়ে কৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মোড়ে কোথা দিবে স্থান সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মতে প্রবেশ করিবা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃ তাহাদের পূর্ণ অংশ খন্ডিবনে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী আরো অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী গেছো মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মৃত আলোয় চেতনা প্রত্যুষে পুরাতন সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভে রাধার আমারে ঘেরিছে আজি রাজমাত সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত লালাতে চিবুকে রাখু ক্ষণকাল শুনিয়াছিল ও মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছে নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাদিয়া কয়েছি তারে কাতরো ব্যথায়ে জননী গুন্ঠনক খোলো দেখিতব মুখ ওমনি মিলায় মূর্তি তৃষাত্ব উৎসুক স্বপনের ছিন্ন করি সেই স্বপ্ন এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যার দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বখুরে খর শব্দ উঠিছে বাজিয়া কালী আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননিকণে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তাঁর মুখে কেন সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত পঞ্চ পানে ভাই বলে ধায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাবো মাতু চলে যাব কিছু শুধাবোনা না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগি আছে নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই পর পারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাবারে পান্ডুর বালুকাতটে বালুকা তটে কোথা মাতৃহারা মা পাইবে চিরদিন কথা ধ্রুব তারা ছিল রাত্রি রবে জাগে সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ বার আমি পুত্র তব পুত্র মোর কেন তবে আমার ফিলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞাস্ত কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে টানেছে দোহারে আকারে আকারে আকর্ষণে মা তু নিরুত্তর তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু থাক তবে কহিও কেন তুমি তেজিলে আমারে বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মোরে আজই কেন ফিরাইতে আসিয়া চক্রে হে বৎস ভৎস না তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দি কে হৃদয় মম শতখণ্ড করি ত্যাগ করেছি তরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু হায় তোরি লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত সুপ্ত দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে হත් চেয়েতে যে জ্বালু গনল পাপ করে মোরে করুক নির্মল মাতো দেখ পদধুলি দেখ পদধুলি লহ বস্ত্র মোর তরে লব বক্ষে তুলি শিশু খ আশায় পুত্র আসি নাই ফিরাতে এসেছি তরে নিজ অধিকারে সূত পুত্র নও তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চ আমি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি করি কারে রাজ্য আপনার বাহু বলে করি লহ হে বৎস উদ্ধার দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথী হবেন রথে পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের রবে বান্ধবেরও সনে নিঃস্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরালো মাফৃ স্নেহপাশ তাহারে দিতেছ রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরায় দেয়া তব সাধ্যা মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকুল এক মুহূর্তেই মত করেছ নির্মূল মোর জনমুখনে সুত জন নিরে ছলি আজ যদি রাজজন নিরে মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ঠিক মরে বীর তুমি পুত্র ধন্য তুমি হায় ধর্ম এ কি দণ্ড তব, সেই দিন দণ্ডতব তেজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বলবীর বীর কথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র হাসি হানে কি অভিশাপ মা তো করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজ এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উত্তম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মরে ও ওভান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি রব নিষ্ফলের হতাশেরও দলে জন্ম ফেলে গেছ মরে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগজননী দীপ্তিহীন কীর্তিহীন পরা ভব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরে জয়লোভে লোভে যশ লোভে ওই বীরের সদগতি হতে প্রশ্ন নাহি হই